কি অসাধারণ পারফরমেন্স! আর এই পারফরমেন্সটা যদি হয় ফ্রি স্টাইল মটোক্রস, তাহলে তো কথাই নেই। ফ্রি স্টাইল মটোক্রস করে অলরেডি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ার এমা। তার অসাধারণ পারফরমেন্সটি চলুন দেখে আসি। দুঃসাহসী নারী এমা ম্যাকফারেন আবারও ফিরে এসেছেন সবার মাঝে। তিনি অস্ট্রেলিয়ার প্রথম মহিলা ফ্রি স্টাইল মোটর ক্রসার। প্রায় 2 বছর আগে কম্পিটিশনে 75 ফুট উপর থেকে জাম্প করে সাংঘাতিকভাবে আহত হয়েছিলেন তিনি। ওটা আমার লাস্ট শো ছিল আর আমি অনেক খারাপভাবে আহত হয়েছিলাম। আমার বাইকে ফিরে আসতে সময় লেগেছিল 3 থেকে 4 মাস। 26 বছরের এমা বেড়ে উঠেছেন অস্ট্রেলিয়াতে। তার জীবনের ধ্যান বলতে ফ্রি স্টাইল মটোক্রস, যার যাত্রাটা শুরু হয়েছিল 2010 সালে। তবে ছোটবেলা থেকেই ভাইয়ের সাথে অনুশীলন করে বেড়ে ওঠেন তিনি। এমার ভাই এসে আমাকে বলল যে ও আবার শুরু করতে চায়। আমার একটু ডাউট ছিল ও কি পারবে, কারণ অনেক ছেলেরা আছে যারা একবার ইনজুর হলে আগের মতো আর খেলতে পারে না, কিন্তু এমা ছিল এর ব্যতিক্রম। ও সত্যিই অনেক সাহসী আর ভবিষ্যতে ও অনেক কিছু করে দেখাবে। দুর্ঘটনার 6 মাসের মধ্যেই আবারও উঠে দাঁড়িয়েছেন তিনি। নিজেকে আরও শক্তিশালী করে তৈরি করতে থাকেন এমা। নতুন এক ফ্রি স্টাইল মটোক্রসারকে এখন দেখতে পাবেন দর্শক। আমি আবার নতুন উদ্যমে শুরু করতে চাই। এটা একটা অন্যরকম জার্নি। আমি আর অপেক্ষা করতে পারছি না। ফ্রি স্টাইল মটোক্রসার হিসেবে পুরুষের পাশাপাশি আরও বেশি নারীর অংশগ্রহণ দেখতে চান এমা ম্যাকফারেন।